জ্যামাইকা, হেইতি ও ডোমিনিকান রিপাবলিকে তাণ্ডব চালানোর পর কিউবায় আঘাত এনেছে ঘূর্ণিঝড় মেলিসা। এতে দেশটিতে বেশ কয়েকজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। বুধবার ঝড়টি ক্যাটাগরি 2 এর শক্তি নিয়ে কিউবায় আঘাত হানে। এর আগে মঙ্গলবার ক্যাটাগরি 5 ও ক্যাটাগরি 4 এর রূপ নিয়ে জ্যামাইকা ও হেইতিতে আঘাত হানে হারিকেন মেলিসা। এতে দুই দেশে অন্তত 32 জনের প্রাণহানি হয়। বন্যা ও ভূমিধসে ক্ষতিগ্রস্ত হয়েছে বিস্তীর্ণ অঞ্চল। রেকর্ড শক্তিশালী এ ঘূর্ণিঝড়ের আঘাতে উড়ে গেছে বহু ঘরবাড়ি ও দালান। উপড়ে গেছে বিদ্যুতের খুঁটি, গাছপালা ভেঙে গিয়ে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে জ্যামাইকা ও হেইতির উপকূলীয় অঞ্চল। দুর্বল হয়ে ক্যাটাগরি 1 এ পরিণত হয়ে ঝড়টি বৃহস্পতিবার নাগাদ বাহামা ও বারমুডা অতিক্রম করবে। জ্যামাইকা ও হেইতিতে রেকর্ড ধ্বংসযজ্ঞ চালানোর পর এবার কিউবায় আঘাত হেনেছে শক্তি কমে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়া হারিকেন মেলিসা। বুধবার ভোরে ক্যাটাগরি 2 এ রূপ নিয়ে 120 মাইল বেগে এটি ক্যারিবিয়ান দ্বীপরাষ্ট্র কিউবার ওপর দিয়ে প্রবাহিত হয়। এতে দেশটির বিস্তীর্ণ অঞ্চলের ঘরবাড়ি সহ ক্ষতিগ্রস্ত হয়েছে বহু স্থাপনা। উড়ে গেছে বাড়িঘরের ছাদ, উপড়ে পড়েছে বিদ্যুতের খুঁটি ও গাছপালা। জলোচ্ছ্বাসের কারণে সান্টিয়াগো ডে কিউবার বিস্তীর্ণ অঞ্চলের সৃষ্টি হয়েছে আকস্মিক বন্যা। পানিতে ডুবে গেছে রাস্তাঘাট। এতে বিপাকে পড়েছে অসংখ্য মানুষ। আমরা খুব হতবাক এবং ভীত ছিলাম, কিন্তু পরিস্থিতি কেটে গেল। প্রচুর বাতাস বইছিল, প্রচুর বৃষ্টি হয়ে এই এলাকা প্লাবিত হয়েছে। যেখানে আপনি এখন দেখতে পাচ্ছেন জল প্রায় হাঁটু পর্যন্ত পৌঁছেছিল। ঝড়ের অভিজ্ঞতা বর্ণনা করতে গিয়ে স্থানীয় বাসিন্দা অ্যান্টোনিও কোরেসো বলছেন কতটা ভয়ঙ্কর ছিল এর গতি। ঝড়ের আঘাতটা ছিল ভয়াবহ। প্রথমে একটা অদ্ভুত শান্ত ভাব, তারপর হঠাৎ করেই বন্য জন্তুর মতো গর্জন করে উঠল। আমাকে আড়ালের জন্য দৌড়তে হয়েছিল। আমার কিছুই করার ছিল না। ছাদটি পুরোপুরি ভেঙে পড়েছে। সান্টিয়াগো ডে কিউবার এই নারী বাসিন্দা বলছেন ছাদ উড়ে গিয়ে তার ঘরে পানি ঢুকেছে। তিনি বলছেন এটা ভয়াবহ ছিল। ছাদ, রান্নাঘর সবকিছুই উধাও হয়ে গেছে। Muy mal. El techo se fue, la cocina, todo el mundo, la cama, todo se inundó. Todo el agua entró para allá adentro. এর আগে আটলান্টিক মহাসাগরে সৃষ্ট এ যাবৎকালের সবচেয়ে শক্তিশালী হারিকেন হিসেবে রেকর্ডের পাতায় জায়গা করে নেয় মেলিসা। ক্যাটাগরি 5 হারিকেনের রূপ নিয়ে 185 মাইল বেগে এটি জ্যামাইকায় ধ্বংসযজ্ঞ চালায়। এর আঘাতে দেশটির বিস্তীর্ণ এলাকা লণ্ডভণ্ড হয়ে গেছে। পানিতে তলিয়ে যায় অনেক স্থান। বিদ্যুৎহীন হয়ে পড়ে প্রায় 2.8 মিলিয়ন মানুষ। পরিস্থিতি বিবেচনায় জ্যামাইকাকে দুর্যোগপূর্ণ এলাকা ঘোষণা করেন প্রধানমন্ত্রী অ্যান্ড্রিউ হলনেস। মাসুম হাসান, টিভিএন 24 নিউজ ডেস্ক। নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত টিভিএন 24 টেলিভিশন বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।